দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম পার্টির সময় চলে এসেছে। আমি এখানে একটা পার্টির মহল তৈরি করা হয়েছে। আই এম জাস্ট মিসিং ইউ পিপল। তোমরা যদি এখানে আসতে পারো, এই পার্টিতে আমার সাথে অ্যাড করতে পারো আমাকে, তাহলে পরে কিন্তু আমার পার্টিটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর লাইটিং করা আছে, তারপর রেন ডান্স, নিয়ার অ্যাবাউট পুল, সামনে সমুদ্র। এর থেকে ভালো কম্বিনেশন আর কোথায় পাবে? আমি আর থাকতে পারছি না। অ্যান্ড thank you. I got my drinks also. Oh my god, it's so fun. আমি তো থাকতেই পারছি না, আমি যাচ্ছি ডান্স করতে। আর এরকম একটা রেন ডান্সে আমার তো মনে হচ্ছে আজকে আমি আমিষা পাটেল হয়ে গেছি।